সুখ নামের মরীচিকার পিছনে ছুটতে ছুটতে জীবনকেই একসময় ছুটি দিয়ে দেয়। তাই প্রতিদিন একটু একটু করে তোমাকে দেখার ইচ্ছা মরে যাচ্ছে, প্রতিদিন আয়ু কমে যাচ্ছে তোমার অগোচরে, সম্পর্কের জড়তা বাড়ছে চক্রবৃদ্ধি হারে, তোমাকে পাচ্ছি না। বই পড়া হচ্ছে না, গান শোনা হচ্ছে না, তোমার অভাব প্রভাব ফেলছে ভাতের থালায়। তোমাকে সময়ে অসময়ে মনে পড়ছে, ব্যস্ততার পথ ফুরোতে গেলে তোমার শূন্যতা বিঁধছে বুকে। তোমাকে পাচ্ছি না, তুমি কি মনে রেখেছো আমাকে? তুমি যে সুখের খোঁজে আমাকে ছেড়ে চলে গেলে, সে সুখ যদি তুমি না পাও, তুমি আমার কাছে আবার ফিরে এসো। আমি এখনও সেই আগের মতো নির্লজ্জ বেহা, তোমার সেই তুমিটাই আছি। তোমার অপেক্ষায় আমি নিজেকে পরিবর্তন করিনি। এই শহরে সব কবিতা পাখি হয়ে উড়ে গেছে, সব বিষাদ ভিড় করেছে আমার উপন্যাসে। ভালোবাসতে কারণ লাগে না, এইসব ভণ্ডামি গল্প উপন্যাসেই মানায় বাস্তবে ভালোবাসতে, এবং সেটা টিকিয়ে রাখতে অবশ্যই কারণ লাগে। ভালোবাসলে যত্নে রাখতে হয়, জানো তো। অযত্নে অবহেলায় দূরে ঠেলে দেওয়ার পরেও মানুষটা থেকে যাবে, এই আশা করাটা যে বড্ড বোকামি। আগ্রহ কমে গেলে বলে দিতে হয়, মুখে না বলে আচরণে বোঝালে। মানুষ যে কষ্ট পায় যাকে ভালো লাগে না, আর যার মুখের দিকে তাকিয়ে মায়া লাগে না, আর তাকে মুখে বলে দিতে হয় না। অন্তরের অবহেলা ঘৃণা লুকিয়ে কাউকে ভালোবাসি বলাটা যে অন্যায়। যাকে মন দিতে পারিনি বা মন দিতে পারোনি, তাকে ভালোবাসবে কি করে? আমাকে চিরকাল মনে রাখার মতো কোনো উপযুক্ত কারণ আমি কখনোই হতে পারিনি, তবে সমকালীন অসংখ্য কারণ আমি কম বেশি সকলেরই হয়েছি। আমাকে অনন্তকাল ধরে ভালোবেসে আগলে রাখার মতো একটা মানুষ আমি পাইনি। তবে স্বল্প আবেগে নিষ্প পবিত্র হয়ে ভালোবাসি বলে যাওয়া মানুষের অভাব হয়নি আমার এই ছোট্ট জীবনে। অকারণে প্রয়োজনের খুঁজে নেয় এমন মানুষের সংখ্যা আমার জীবনের শূন্যের কৌটোয়। তবে সাময়িক সময় কাটানোর জন্য আমি অনেকেরই শূন্যতায় পূরণ করেছি দীর্ঘ সময় দিয়ে। আমার মন খারাপে এককালীন সজীব সান্ত্বনা দিয়ে অনেকেই পালিয়েছে। তুমি ছিলে গল্পের সবচেয়ে সুন্দর অংশ, অথচ গল্পটা শেষ হলো বিষাদে। ভাঙা স্বপ্নের ধুলোমাখা পথে হয়তো হারিয়ে গেল আমাদের একসাথে থাকার গল্প। জীবনে অনেক ভুল করেছি, কিন্তু তোমার প্রতি যা করেছি তা আমার সবচেয়ে বড় ভুল। আমি বুঝতে পেরেছি কারোর অনুভূতিকে আঘাত দিয়ে কখনো নিজের সুখ খুঁজে পাওয়া যায় না। তোমার প্রতি আমার অনুভূতি প্রতিদিন আরও গভীর হয়েছে, আর এই উপলব্ধি আমাকে কষ্ট দেয় যে তোমার থেকে দূরে থাকা আমার নিজেরই সৃষ্টি। আমি চাই তোমার কাছে ক্ষমা চাই, আমার ভুলের জন্য, আমার অযাচিত কাজের জন্য। তোমার কাছে আর কিচ্ছুই চাই না, শুধু এইটুকুই জানতে চাই তুমি ভালো আছো কি না। যদি আমার কথা শুনতে চাও জানিও, আমি অপেক্ষায় থাকব। আপনি আর আমি একই শহরে থাকি, একই আকাশে চোখ রেখে বৃষ্টি ছুঁয়ে দেখি, অথচ আমরা একে অপরকে দেখি না, আমাদের দেখা হয় না। মেঘে মেঘে কত জলেরা বৃষ্টি হয়ে ঝরে, কত ছাপ মুছে যায় বৃষ্টির জলে, অথচ আমাদের অভিমান মুছে না। মান ভেঙে বলা হয়ে ওঠে না আমি ভালো নেই, তুমিও কি তাই আছো বুঝি? অথচ এসবের কিছুই চাইনি আমি, শুধু চেয়েছিল সুন্দর একটা জীবন, সবাইকে নিয়ে ভালো থাকা, শান্তিতে ঘুমের পরে হতাশামুক্ত একটা সুন্দর সকাল, নিশ্চিন্তে সারাটা দিন কাটানো এবং রাতে সুখ নিয়ে ঘরে ফেরা। সব শেষে রবে, কিন্তু আফসোস এসবের কিচ্ছু হলো না শেষমেশ। তোমাকে আমি কতটা ভালোবাসি সেটা কি তুমি জানো? জানো না, তাই না? আমিও জানি না। ভালোবাসা যদি তরল পানির মতো কোনো বস্তু হতো, তাহলে সেই ভালোবাসায় সমস্ত পৃথিবী তলিয়ে যেত, এমনকি হিমালয় পর্বতও। তোমারে ভালোবাসি বলবার পর আমি আর নিজেরে ভালোবাসবার পারি নাই। অযত্নে অবহেলায় নিজেরে ফালাইয়া রাখিয়া দিই, কেবল তোমারে আগলাইয়া রাখতে পারলেই আনন্দ লাগতো। যেদিন থাইকা তোমার দিকে তাকাইছি, তোমার আগোছালো চুলেও আমার নজর যাইতো। তোমার দু চোখ রাতে ঘুম না আইলে চোখ দেখলে আমি দুশ্চিন্তায় টের পাইয়া যাইতাম। এই দিন থেইকা আমি নিজের দিকে তাকাইতে ভুলিয়া গেছি। তোমারে চাইবার পর থেকে আমি নিজের থেকে নিজে হারাইয়া ফেলেছি।
একলা হইয়া গেছি। তুমি মানুষটা বাদ দিয়া আমার কথা একবার খুঁজলে না। কাউকে ভালোবাসলে বুঝি এভাবেই হারাতে হয়? আমি তোমাকে ভালোবাসবার পর আমি আস্তে আস্তে বুঝতে শিখলাম যে একটা মানুষ অন্য একটা মানুষকে কতটা ভালোবাসতে পারে। তোমাকে দেখার পর তোমার প্রতি যে মুগ্ধতা তৈরি হয়েছে, সেই মুগ্ধতা আমি কখনো কাটাতে পারিনি। তোমাকে ভালোবাসবার পর অন্য কাউকে আর ভালো লাগে না। তোমাকে কাছে পাওয়ার পর অন্য কোথাও হাত বাড়ানোর সাহস আমি পাইনি। তোমাকে ছাড়া অন্য কোনো কিছুতে নিজের ভালো লাগা অনুভব করতে পারি না। সুখে দুঃখের মাঝে তোমাকে খুঁজে পাই। তোমাকে ছাড়া এখন আমার কোনো কিছুই ভালো লাগে না। এই ভাঙাচোরা অসুস্থ শরীর ভালো রাখার একমাত্র ঔষধ হলো তুমি। না থেকেও কেউ কেউ থেকে যায় বিষণ্ণ গানের লাইনে, বিকেলের শূন্যতায় থেকে যায় প্রিয় কবিতায়, কিংবা ঘট লাগা একাকিত্বের আর সবশেষে মাঝরাতের আবদ্ধ কিছু ভাবনায়। সে আমার না হোক, তবু সে জানুক পৃথিবীর কোনো এক প্রান্তে একটি মানুষ তাকে আকাশ সমান ভালোবাসে। সে জানুক তাকে এক পলক দেখার জন্য কেউ অপেক্ষা করে বসে থাকে। সে জানে তাকে আর কোনো দিন পাওয়া সম্ভব নয়, তবু সে ভালো থাকুক, দুনিয়ার সকল সুখ তার হোক। কোথায় যেন একটা লেখা পড়েছিলাম, লেখাটা কেন জানি না মাথা থেকে সরাতে পারিনি দীর্ঘ একটা সময় যাবৎ। তোমাকে একজন পেয়েছে মানে আরেকজন কি বিভৎসভাবেই না তোমাকে হারিয়েছে। লেখাটা খুব ছোট্ট, কিন্তু পৃথিবীর সমান বিশাল কথাটার গভীরতা। কেউ একজন দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর কাউকে নিজের করে পাওয়ার স্বপ্ন দেখে যাচ্ছি, অপেক্ষা করে যাচ্ছি, অথচ অন্য কেউ কোনো অপেক্ষা ছাড়া, সাধনা ছাড়াই তাকে নিজের করে পেয়ে গেল। সে জানেও না সে যাকে নিজের করে পেল তাকে পেতে একজন কতশত দিন ধরে ক্ষুধার্ত ভিক্ষুকের মতো তার অপেক্ষায় দাঁড়িয়েছিল। তোমার নীরবতায় লুকিয়ে থাকে অজস্র অজানা গল্প। তোমার হাসির আড়ালে চাপা পড়ে থাকা দীর্ঘশ্বাসগুলো আমি বুঝি। তুমি যখন না বলো তখনও তোমার চোখ বলে দেয় মনের গোপন কথা। তোমার এলোমেলো আচরণে লুকিয়ে থাকে একরাশ কষ্ট, যা তুমি শব্দে প্রকাশ করতে পারো না। তুমি বলো তুমি আমাকে বুঝতে পারো না, কিন্তু জানো আমি তো সেই মানুষ যে তোমার ছায়ার মধ্যেও তোমাকে খুঁজে পাই। আমি তোমারে কেন পাই নাই জানো? তুমি আমারে মনে করবা, তোমার দুঃখের সময় আমারে ভাববা। কেউ তোমারে ভালো না বাসলে তুমি মনে করবা আমি তোমারে ভালোবাসতাম। এর লাইগা আমি তোমারে পাইয়া গেলে তুমি কি আমারে এমন কইরা মনে করতা? আমার কথা ভাবতা? নিজের কইতা ওই ছেলেটা আমারে ভালোবাসে? কইতা না? আমি তোমারে কেন পাই নাই জানো? আমি তোমারে ভালোবাসেছিলাম এর লাইগা। যুগের পর যুগ কেটে যাবে, তবুও তোকে নিয়ে আমার অনুভূতি প্রকাশ করা সম্ভব হবে না।